নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে অষ্টম পাস থেকে শুরু করে মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। শুধুমাত্র এক্সপিরিয়েন্স দরকার আছে। সবই তোমাদের সাথে আজকে শেয়ার করবে ভিডিওর মাধ্যমে, অর্থাৎ কী পদে রয়েছে এবং কত টাকা বেতন দেওয়া হবে, কীভাবে আবেদন করবেন। তো এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখতে থাকো, এবং কি যারা এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করনি করে নাও, আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও নতুন ভিডিও দেখার জন্য। সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা লাগে না, বিনামূল্যে সাবস্ক্রাইব করা যায়, এবং কি আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখতে হবে। তো বন্ধুরা এখনই সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, একটি রেলওয়ে ডিপার্টমেন্টের থেকে একটি নিয়োগের প্রক্রিয়া শুরু করতে চলেছে, যেখানে একটি পেপার কার্ড থেকে দেওয়া রয়েছে আপডেট। পরবর্তীকালে এই আপডেটটা একটা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপডেট করিয়ে দেওয়া হবে। সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো, বিজ্ঞপ্তি কিন্তু খোলার তারিখ রয়েছে, অর্থাৎ আবেদন করার তারিখ রয়েছে 14/10/2022 এবং আবেদন করার শেষ তারিখ রয়েছে 13/11/2022। এখানে CLWর পক্ষ থেকে স্কাউটস অ্যান্ড গাইডস পদে নিয়োগ করা হবে, যেটা পুরোটা বিস্তারিতভাবে বাংলায় লেখা রয়েছে। একটু ভালো করে কাইন্ডলি পড়ে নেবেন, কারণ এটা পুরোটাই টার্মস অফ কন্ডিশনগুলো লেখা রয়েছে। আমি কিন্তু বাংলায় বুঝিয়ে দিচ্ছি। তাও এখানে কিন্তু টার্মস অফ কন্ডিশন হিসাবে 2022 এবং 23 এটাই রয়েছে ওআরজি নাম্বার এই চাকরির। এবং যে দুটো ক্যাটাগরিতে নিয়োগ করা হবে সেটা হলো CLWর এবং RRCর পক্ষ থেকে নিয়োগ করা হবে, যেটা হলো স্কাউটস এবং গাইডস। এই দুটো ক্যাটাগরিতে নিয়োগ করা হবে, যেখানে লেভেল দ্বিতীয় অথবা লেভেল 1 হিসাবে বেতন দেওয়া হবে এবং 7 CPC হিসাবে বেতন দেওয়া হবে। অর্থাৎ এটি সরকারি চাকরি, বেসরকারি নয়। এখানে বলা রয়েছে যে ফর্ম ফিল আপ করার জন্য কিছু পরিমাণে টাকা লাগবে। তো সেক্ষেত্রে এখানে কিন্তু মেনশন করা নয় টাকার কোনো কথা। যদি পরবর্তীকালে আবেদন করার জন্য টাকা লাগে তো সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাতে পারো। তো আমরা কিছুটা স্ক্রলিং করে দেখতে পারবো যে যেই পদে নিয়োগ করছে সেটার কিছু বিবরণ। তো প্রথম রয়েছে গ্রুপ সি এ যে বেতনটা প্রথম রয়েছে 5,200 টাকা থেকে শুরু করে 20,200 টাকা বেতন দেওয়া হবে। তারপর জিপি দেওয়া হবে 1,900 টাকা। লেভেল 2 পে ম্যাট্রিক্স হিসাবে 7 CPC অনুযায়ী টাকা দেওয়া হবে। অর্থাৎ এটা হলো বেতন। এবং যে কোটায় নিয়োগ করা হবে সেটা দুটো ক্যাটাগরি রয়েছে, যেটা হলো পূর্ব রেলওয়ের জন্য দুটো রয়েছে, এবং কি চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসের জন্য রয়েছে একটি। অর্থাৎ টোটাল মিলিয়ে 3টে শূন্যপদ রয়েছে। যারা অ্যাপ্লাই করবেন তাদের বয়স হতে হবে 1 জানুয়ারি 2023 হিসাবে 18 থেকে 30 বছরের মধ্যে, যেখানে SC ST OBCতে ছাড় থাকবে সরকারি মতে। তারপর রয়েছে হলো পূর্বতন গ্রুপ ডি এর জন্য, অর্থাৎ এটাকে গ্রুপ ডি বলা হয়, বাংলায় পূর্বতন গ্রুপ বলা হয়, আর গ্রুপ সিকে গ্রুপ সি বলা হয়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছ যে পূর্বতন গ্রুপ অর্থাৎ ডি এর জন্য 5,200 টাকা থেকে শুরু করে 20,200 টাকা বেতন দেওয়া হবে। শুধুমাত্র এখানে জিপির যে অ্যামাউন্টটা সেটা কম। গ্রুপ সি এর জন্য 1,900 টাকা ছিল, সেখানে 100 টাকা কমে হয়েছে 1,800 টাকা। লেভেল 1 পে ম্যাট্রিক হিসাবে 7 CPC অনুযায়ী বেতন দেওয়া হবে, যেখানে মোটামুটি 10টি শূন্যপদ রয়েছে, যেটা পূর্ব রেলওয়ের জন্য 8টি রাখা হয়েছে, এবং কি চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কসের জন্য 2টো রাখা হয়েছে। এখানেও কিন্তু 18 থেকে 33 বছরের মধ্যে হতে হবে আবেদন করার ক্ষেত্রে, কারণ এখানেও সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে, যেখানে SC ST OBCতে কিন্তু ছাড় থাকবে সরকারি মতে। তারপরে কিছুটা স্ক্রলিং করে দেখতে পারবেন শিক্ষাগত যোগ্যতা, কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো রকমভাবে কিছু দেওয়া নেই, শুধুমাত্র এখানে এক্সপিরিয়েন্সগুলো দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা দেখো, স্কাউটস অ্যান্ড গাইডস যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ এই দুটো যোগ্যতা থাকতে হবে। আমার নির্দেশ অনুযায়ী স্কাউটস এবং গাইডসের যোগ্যতা মিনিমাম সবারই আছে, মিনিমাম কারণ নেই, কারণ এই স্কাউটস এবং গাইডসের যোগ্যতা হিসাবে একটু গুগল করে জেনে নেবে, সবই বিস্তারিতভাবে দেখিয়ে দেবে। কারণ আমি এই ভিডিওতে যদি বলতে চাই অনেক বড় হয়ে যাবে ভিডিও, তো সেক্ষেত্রে কমেন্ট বক্সে জানাও, কমেন্ট বক্সে বলতে পারি। তো এখানে সাথে স্কাউটস এবং গাইডসের জন্য পরবর্তীতে আবার চেয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ডস, তারপরে পরীক্ষার ফি, অর্থাৎ এই সব নিয়ে কিন্তু নিয়োগ করা হবে। তো নিয়োগের জন্য বিস্তারিত দেওয়া রয়েছে এই ওয়েবসাইটে। এই দুটো ওয়েবসাইট রয়েছে, RRCER.com কলকাতা, আবার RRCER.com কলকাতা। এই দুটো ওয়েবসাইটে রয়েছে। একটি আবেদন করার জন্য আহ্বান করছে, একটি নোটিফিকেশন ডাউনলোড করার জন্য আহ্বান করছে। নোটিফিকেশন কিন্তু ফুল আপডেট করা হয়নি, শুধু ছোট্টভাবে আপডেট করা হচ্ছে। যারা অ্যাপ্লাই করবে গ্রুপ সি পদে তাদের মাধ্যমিক পাস করতে হবে, সাথে এক্সপিরিয়েন্স দরকার আছে, এই স্কাউটস অ্যান্ড গাইডস যোগ্যতা থাকতে হবে। আর যারা গ্রুপ ডি আবেদন করতে পারবেন তাদের কিন্তু অষ্টম পাশে আবেদন করা যাবে। এখানে কিন্তু স্কাউটস অ্যান্ড গাইডস যোগ্যতা থাকতে হবে, শুধু ডি পদে মেডিকেল স্ট্যান্ডার্ড দরকার নেই। তো বন্ধুরা, এখানে অষ্টম এবং মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। এবার আপনাদের মধ্যে যেই পদ্ধতিতে আবেদন করতে চান আবেদন করতে পারেন, কারণ আমি ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল নোটিফিকেশানটা আমি দিয়ে দেবো বাংলাটা, কারণ
ইংলিশটা এখন আপডেট করা হয়নি, তো সেক্ষেত্রে পেয়ে যাবে টেলিগ্রাম চ্যানেলে এই আপডেট। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, সুস্থ থাকবেন।